আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজ মন জুড়ানো শরবত নিয়ে চলে এসেছি, যেটা ছোট থেকে বড় সকলেই খেয়ে প্রাণ ও মন দুটোই জুড়িয়ে যাবে। তো আজ আমি রোজ মিল্ক বানিয়ে দেখাবো একদম সহজ উপায়ে। তো এখানে আমি হাফ লিটার মতো দুধ নিয়েছি আর দুধটাকে জাল করে নেব, আর সাথে দিয়ে দেবো 1 কাপ মতো চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি মিষ্টিটা বেশি খেতে চান একটু মাপটা বেশি দিয়ে দেবেন। তো ভালো করে জাল করে নেব। এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটা। তো এখানে দুধটা জাল করে নেবার পরে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখুন একটা ছোট বাউল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সবজা সিড। তো এখানে আমি এই সবজা সিডটাকে পানিতে ভিজিয়ে রেখে দেবো। এখানে নিয়েছি 1 চা চামচ মতো। তো 1 চামচে অনেকটা হয়ে যাবে ভিজানোর পরে, খুব বেশি দরকার লাগবে না। দেবার সাথে সাথেই দেখবেন ফুলতে শুরু করে দিয়েছে। তো সাইডে রেখে দিলাম। তো এখানে দুধটা আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তো এটা এবারে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো আগে থেকেই আমি একটু জেলি তৈরি করে রেখেছিলাম, চাইলে আপনারা এটা দিতেও পারেন, না হলে স্কিপ করে দিতে পারেন। তো এখানে জেলিটা কেটে নিচ্ছে, আর জেলিটা খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখুন জেলিটাকে কেটে নিচ্ছি ছোট ছোট করে, আপনারা যেরকম হিসাবে কাটবেন সেরকমই হবে। আর এই জেলিটা অনেকটা সুন্দর হয়েছে। তো এখানে আমি সেই রোজ মিল্ক নিয়েছি, যে কোনো আপনারা ব্র্যান্ডের নিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটাই নেবেন। তো এখানে দেখুন আমি রোজ মিল্ক পাউডার দিয়ে দিলাম 2 চা চামচ মতো, আর দেবার সাথে কালারটা খুব সুন্দর এসেছে। তো ভালো করে মিশিয়ে নেব। আর দুধের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। আর এখানে দেখুন সবজা সিডটা খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে আর কতটা হয়ে গিয়েছে। তো এখানে দেখুন সবজা সিডটা কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম। আর দেখুন 1 চা চামচ মতো ভিজিয়েছিলাম আর কতটা হয়েছে। তো এখানে এবার জেলিটাকে আমি মিশিয়ে দেব। দুধটা ঠান্ডা করে নেবার পরে তবেই জেলিটা দেবেন, না হলে দেখবেন জেলিটা গলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।